হাই বন্ধুরা অঞ্জনা ড্রিম গার্ডেনের আমি অঞ্জনা বন্ধুরা দেখুন তো ফুলটা আপনারা অনেকেই হয়তো এই ফুলটাকে চিনবেন আবার অনেকে হয়তো চিনবেন না এই ফুলটার নাম স্পাইডার প্ল্যান্ট ফ্লাওয়ার হালকা পিঙ্ক কালারের হয়ে ফুটে ধীরে ধীরে সাদা হয় আর সারা বছর বাগান আলো করে থাকে এই ফুল গাছটা আসলে আমার কাছে নতুন এই গাছটা আমি নিয়ে এসেছি উলুবেড়িয়ার এক ভেতর গ্রাম থেকে রাস্তার ধারে বেড়ার ভেতরে অনেকগুলো গাঁদা গাছের মাঝখান থেকে ও মাথা তুলে দেখছিল আমাকে আমি ওর নাম জিজ্ঞাসা করায় মালিক ওর নাম বলতে পারেনি কিন্তু আমাকে চারটে গাছ দিয়েছিলেন আজ আট দিন হল আমি এদের বসিয়েছি গাছগুলো আমি নিয়েছিলাম বিকেলে আমি বাড়ি ফিরেছি অনেক রাত্রে তাই রাত্রে ওদের আধ গ্লাস জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে ওদের ঝিমানো অবস্থাটা কাটিয়ে উঠে ওরা সতেজ হতে পারে সকালবেলা মাটি তৈরি করে ওদের মাটিতে বসিয়ে দিই দেখুন বন্ধুরা এদের দেখে কি মনে হচ্ছে এরা আট দিনে বসানো গাছ কত সুন্দর সতেজ আর সবুজ হয়ে আছে আজ দুদিন হলো আমি এদের রোদে দিয়েছি এই গাছের পাতাগুলো যেমন সুন্দর দেখতে ফুলগুলো তেমন সুন্দর দেখতে আর এই পাতার তলায় হালকা কাঁটা আছে এখনো ছোট গাছ তাই ভালো করে বোঝা যাচ্ছে না খুব হালকা কাঁটা এবার আসি এই গাছের পরিচর্যার কথায় গাছটা যেহেতু আট দিন আগে পশিয়েছি আর গাছ দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাছটা খুব হার্ডি গাছ খুব সহজে নষ্ট হয় না আর পাঁচটা গাছকে যেমন খাবার দিতে হয় তেমন এই গাছকেও একটু খাবার দিতে হয় আর জল টবের গাছের জল তো সবসময় টবের মাটি চেক করেই দিতে হয় এটা আমরা সবাই জানি আর এই গাছের মালিক যেটা বললেন এর তেমন একটা রোগ পোকারও আক্রমণ হয় না তবে আর পাঁচটা গাছকে যখন স্প্রে করে দেবেন কীটনাশক তখন এতেও একটু স্প্রে করে দেবেন তাতেই চলে যাবে চারটে গাছের আমি দুটো এই দুটো প্লাস্টিকের ডিবেতে বসিয়েছি আর দুটো গাছকে আমি জমিতে বসিয়েছি এই গাছ একটা তৈরি করতে পারলে আর আপনাকে ঘুরে দেখতে হবে না এরা একারাই দানা পড়ে চারা গাছ তৈরি হয়ে যাবে ভরে যাবে আপনার বাগান আর আমার বাগানে যেহেতু চারটে গাছ এসেছে তাই অনেক গাছ হয়ে যাবে নতুন নতুন আর আমার বাগানে গাছ হওয়া মানে আপনারা জানেন যারা আমার থেকে গাছ পেয়েছেন আমার সঙ্গে যোগাযোগ রাখেন এদের ফুল হলে আমি নিশ্চয়ই আপনাদের দেখিয়ে দেব কত সুন্দর ফুল হয়েছে আমার গাছগুলোতে তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দেবেন থ্যাংক ইউ